কিছু হয় না। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা একটি সম্মিলিত খামারে অবস্থান করছি। এখানে যিনি সম্মিলিত খামারটা করেছেন আদিব ভাই, তিনি দীর্ঘদিন থেকে সম্মিলিত খামার করতেছেন। তার এইখানে কালেকশনে রয়েছে খরগোশ, দামি কবুতর এবং ছাগল। তো আজকে আদিব ভাইয়ের কাছে আমরা জানার চেষ্টা করব তিনি এই সম্মিলিত খামারটা কতদিন থেকে করতেছেন, আর বিশেষ করে আমরা যে বিষয়টা জানবো, দীর্ঘদিন থেকে ছাগল লালন পালন করতেছে। ছাগল লালন পালন করতে গিয়ে তার কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে, ছাগল লালন পালনে কীরকম আয় ব্যয় করছেন তিনি, এই বিষয়ে জানার চেষ্টা করব। আদিব ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ নীল বাংলার পক্ষ থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আদিব ভাই, একটু আপনি আপনার ফার্মের লোকেশনটা সহকারে যদি আপনার পরিচয়টা দেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ আল মুক্তাদিন আদিব, ব্র্যাকেটে রনিশা। কেউ রনিশা নামে ডাকে, কেউ আদিব নামে ডাকে। তো আমাদের ফার্মটা হচ্ছে নীলফামারী জেলার পূর্ব ধোবাডাঙ্গা গ্রাম। কতদিন থেকে এই সম্মিলিত খামার করতেছেন আসলে? এটা আমি শুরু করেছি 3 বছর ধরে, কিন্তু আমি ছোটবেলা থেকে এটার প্রতি আকৃষ্ট আর কি। আচ্ছা, এই খামার করার আগে কোনো ট্রেনিং করছেন কিনা? জি, ট্রেনিং তো অবশ্যই করছি। কোন কোন জায়গায় ট্রেনিং আমি করছেন? ঠাকুরগাঁতে করছি আর হচ্ছে পঞ্চগড়ে করছি। আচ্ছা, আপনার সম্মিলিত খামারের মধ্যে আমরা ছাগলও দেখতেছি। এই ছাগল লালন পালন কতদিন থেকে করতেছেন আসলে? ছাগল আমার এখানে সবগুলোই 3 বছর ধরে। 3 বছর থেকে ছাগল লালন পালন করতেছেন। শুরুতে কতগুলো ছাগল দিয়ে শুরু করছেন আসলে? সর্বপ্রথম শুরু করছি আমি 3টা ছাগল দিয়ে। 3টা ছাগল? সেটা কি জাতের ছাগল ছিল? এটা ক্রস ব্রিড ছিল। ক্রস ব্রিড। সেটাকে বাচ্চা ছাগল দিয়ে শুরু করছেন না প্রথমে ম্যাচুর দিয়ে? মা বাচ্চা মিলে। মা বাচ্চা মিলে 3টা বলতে আপনার বড় একটা মা দুইটা বাচ্চা। আমি যদি ফার্মিং প্রসেসে যাই, তার জন্য আমি একটা মা ছাগল 2টা বাচ্চা সহ নিয়ে আসি। ওটা কিছুদিন লালন পালন করার পরে, কারণ আমি যেটা আগে ছাগল পালন করতাম সাধারণ মাঠে ঘাটে ছেড়ে দিতাম, ঘাস খাইতো, পাতা খাইতো, গমের ভুসি খাইতো, ভাত খাইতো, মার খাইতো, এভাবে পালন করতাম। কিন্তু আসলে এভাবে তো ফার্ম করা যায় না। পরে কি করলাম, যে আসলে ফার্ম যদি করতে হয় তাহলে ফার্মের মতোই করতে হবে। ট্রেনিং থেকে আমরা যেটা শিখছি সেটা অনুযায়ী আমি হচ্ছে 3টা ছাগল নিয়ে আসলাম, ওটারে ভালো করে খাওয়াইলাম দাওয়াইলাম, বাচ্চাগুলো বড় হলো, তারপরে বিক্রি করে পরে আমি হচ্ছে আরও 4টা ছাগল নিয়ে আসলাম, সেগুলো ভালো জাতের নিয়ে আসছিলাম। মানে প্রথমে যে আপনি 3টা ছাগল দিয়ে শুরু করলেন, এটা আমি হচ্ছে অবজারভেশনের জন্য টেস্ট করার জন্য, মানে আপনি খামারটাকে রাখতে পারবেন কিনা, রাখতে পারবো কিনা। আচ্ছা, তারপরে যে 3টা, তারপরে কয়টা ছাগল কিনে নিয়ে আসলেন? তারপরে 4টা নিয়ে আসছি। 4টা নিয়ে আসলেন, একটা পাঠা সহ 3টা, মানে কনসেপ্ট ছিল না এরকম মা ছাগি। আচ্ছা, এই 4টা ছাগলের মধ্যে 3টা আপনার ছাগি ছিল আর একটা পাঠা ছিল। এই ছাগিটা আসলে কতদিন পরে হিটে আসে আপনার এখানে? এটা আমার নিয়ে আসার পরে 1 মাস পরে হিটে আসে। 1 মাস পরে? আচ্ছা, ওগুলা কি জাতের ছাগল ছিল? এইগুলোর মধ্যে একটা হরিয়ানা ছিল, একটা তোতাপুরি পাঠা ছিল, যেটা মেয়তি তোতা বলে, মেয়তি তোতা পাঠা ছিল, আর একটা ছিল তোতাপুরি। তারপরে ওগুলো থেকে বাচ্চা হয়, কিছু ছাগল আবার কালেকশন করি আমি। মানে আনুমানিক আপনি তাহলে এই ছাগলের পিছনে কত টাকা খরচ করছেন, ইনভেস্ট কত করছেন? আমার ছাগলের পিছনে ইনভেস্ট করা হয়েছে 1 লাখের মতো। 1 লক্ষ টাকা। সেই হিসাবে বেনিফিট কিরকম? আমার এখানে ফার্মের এইদিকে যেগুলো দেখতেছেন আপনি, খরগোশের ঘর, কবুতরের ঘর, ছাগলের ঘর, প্লাস হচ্ছে আমরা যে এখানে ফার্মের জন্য একটা বাসা করছি, আমার তো বাসা আলাদা আছে, ফার্মের জন্য যে জায়গাটা করছি এটাও আমার ওই ছাগলের লভ্যাংশ থেকে করা। ছাগলের লভ্যাংশ থেকে করা? জি জি। তাহলে আপনি একটা বিষয় বলবেন যে এই ছাগলগুলোকে প্রতিদিন আপনি কি কি খাওয়াচ্ছিলেন? আমি হচ্ছে সকালবেলা দানা পানি খাওয়াই, আর দুপুরবেলা হচ্ছে আমি কিছু দেই না, এই মানে দানা খাওয়ানোর পরে আমি খড়টা দিয়ে দিই, খড়টা মেখে দিয়ে দিই। তারপরে হচ্ছে একবারে বিকাল 3টা অথবা 4টার দিকে, আসরের আগে আগে আমি কাজ কমপ্লিট করে আবার ওই সেম দানা এবং খড় এটা দিয়েই আমি বের হয়ে যাই। আচ্ছা, মানে দিনে 2 বেলা খাওয়াই। আচ্ছা, আপনি দানা পানি বলতেছেন, দানা পানিটা আসলে কিভাবে খাওয়াচ্ছেন আসলে? আমি হচ্ছে একটা স্ট্যান্ডার্ড মানে ফিড তৈরি করছি, যেটাকে কিপ ফিড ফর্মুলায় বলা হয় আর কি, যে কিপ ফিড বলে এক কথায়, যে এই ফর্মুলা রেফারেন্সে একটা ফিড তৈরি করছি নিজস্ব। এই ফিডটা আমি হচ্ছে 4 লিটার পানির সঙ্গে, মানে ছাগলের বডি ওয়েট অনুযায়ী পানিটা দিই আমি। তো আমার এখানে তো সব সেম ক্যাটাগরির ছাগল, বডি ওয়েট অনুযায়ী দেখা যায় প্রতিটা ছাগল 8 লিটার করে পানি খায়। তাহলে সকালে হচ্ছে 4 লিটার পানি দিলাম, 100 থেকে 150 গ্রাম দানা দিলাম, যেটা আমি আর কি ফিড তৈরি করছি ওই ফিডটাই, এটা হচ্ছে দিলাম, দেওয়ার পরে পানি খাইয়ে দিলাম, দেওয়ার পরে খড় মাখলাম, এই খড় মেখে আবার দিয়ে বের হয়ে গেলাম। শুধু খড়টা না, খড়টা হচ্ছে লালি গুড় দিলাম 50 গ্রাম, 2 লিটার পানি, আর থাকলো আপনার 1 কেজি খড়। এই অনুপাতে যত ছাগল আছে এই অনুপাতে আমি মেখে দিয়ে দিই। আচ্ছা, তাহলে আপনি ওই যে দানা পানি যেটা বলতেছেন, এই দানাটা আসলে আপনি কি দিয়ে তৈরি করেন? এটার মধ্যে হচ্ছে 600 গ্রাম আছে ভুট্টা, 400 গ্রাম হচ্ছে সয়াবিন খোল, যেটাকে আমরা সয়াবিন মিল বলি, সয়াবিন তেলের যে খোলটা আর কি, এটা দিই। তার সঙ্গে হচ্ছে
20 গ্রাম দেই ডিসিপি, কখনো 10 গ্রাম, কখনো 20 গ্রাম। তার সঙ্গে হচ্ছে 5 থেকে 10 গ্রাম যে খাবার সোডা আছে আমাদের, এই খাবার সোডা দিই। আর হচ্ছে এটার সঙ্গে আপনার প্রিমিক ভিটামিন দিই আমি 5 গ্রাম, সেটা আমি মূলত রেনাভি ডিবি প্লাসটা ব্যবহার করি, রেনাটা কোম্পানির। আর তারপরে ওটার সঙ্গে এটা আমার ফিট তৈরি হলো। তারপরেও আমি একটা জিনিস খাওয়াই, প্রতি মাসে 7 দিন আমি জিঙ্ক দেওয়ার চেষ্টা করি, আর হচ্ছে 10 দিন ফসকিল ডিবি খাওয়াই। আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, আপনি আপনার তো অনেক চারণভূমি দেখতেছি, অনেক জায়গাও দেখতেছি, আপনি কাঁচা ঘাস খাওয়ান না কেন? কাঁচা ঘাস আমার অনেক আছে। কাঁচা ঘাসটা আমি এখন আমার গরুর ফার্ম আছে, গরুর ফার্মে দিই। আর হচ্ছে কিছু কাঁচা ঘাস ছাগলকে যে একেবারেই দেই না তা না, যদি মনে হয় যে আমার ছাগলকে কিছু ঘাস দিতে হবে সেক্ষেত্রে আমি ঘাসটা দিই। তবে আমার কাছে খড়টা যেহেতু আমার নিজস্ব, আমার খড়টা খাওয়াতে আর কি সুবিধা হয়। সকালবেলা মনে করেন ওই দানা পানি খাওয়াই দিলাম, দেওয়ার পরে হচ্ছে খড়টা মেখে দিয়ে দিলাম, সারাদিন আর আমাকে আসতে হচ্ছে না। আর ঘাস দিতে গেলে দেখা যায় পুরোটা নোংরা করে ফেলে, এটাকে পরিষ্কার করার একটা ঝামেলা হয়। আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলে, ভাই আমার ছাগল খড় খাইতে চায় না, কেন খড়টা খাইতে চায় না? আসলে সমস্যা হচ্ছে, একটা মানুষ যে ছাগলগুলো পালন করে ওরা হয়তো বা সেই ছাগলটা ছোটোবেলা থেকে খড় খেয়ে অভ্যস্ত না। এখন বাজার থেকে একটা ছাগল কিনে নিয়ে আসলে সে খড় কেন, সে তো ঘাসও খাইতে চায় না মাঝে মাঝে। এখন ওই ছাগলটাকে নিয়ে আসার পরে তাকে সুস্থ সবল করতে হবে, তারপরে একটু একটু করে তাকে ধরাতে হবে। আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ছাগল পালন করতে গেলে সর্বপ্রথম জানতে হবে ছাগল কি খায়, সে কি খেতে পছন্দ করে, সে কোন জায়গায় থাকতে পছন্দ করে, এই জিনিসটা তাকে দেখতে হবে। এখন এক এক ছাগল এক এক পরিবেশ থেকে আসা। এখন সেই ছাগলটা যদি ঘাস খেয়ে অভ্যস্ত হয়, তাকে প্রথম স্টেপে নিয়ে আসে তাকে ঘাস দিয়ে অভ্যস্ত করতে হবে। তারপরে তাকে কৃমির ওষুধ দিতে হবে, লিভার টনিক দিতে হবে, জিঙ্ক দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে তারপরে তাকে আস্তে আস্তে খড় দানা পানি যা আছে এটা আস্তে আস্তে ধরাইতে হবে। তারপরে আস্তে আস্তে 2-3 মাসের মধ্যে সে পুরোপুরি অভ্যস্ত হয়ে যাবে। আচ্ছা, এই ছাগলগুলোতে রোগ বালাই দেখেন কিনা? আমি আমার ছাগলের রোগ বালাই তেমন দেখি না। যেটা হয় হঠাৎ করে দেখা যায় ফুট করে একটু বেশি কিছু খেয়ে ফেলছে, এই বেশি খাওয়ার কারণে একটু পাতলা পায়খানা হয়, তো তাতে কোনো সমস্যা হয় না, পরে খাওয়াটা কন্ট্রোল করলে ঠিক হয়ে যায়। এমনি জ্বর সর্দি? আসলে আমার সুস্থভাবে যদি রাখা যায়, মানে ভালো পরিকল্পনা যদি থাকে, বাসস্থানটা যদি ভালো হয়, তাহলে ছাগলের জ্বর সর্দি কাশি পাতলা পায়খানা এগুলো হয় না। আচ্ছা, পাতলা পায়খানার কথা বলতেছিলেন, এটার জন্য কি খাওয়ান? আমি মূলত পাতলা পায়খানা যদি হয়েই যায় সেক্ষেত্রে আগে তাকে দেখি যে কী পজিশনে আছে পাতলা পায়খানাটা। যদি দেখা যায় খাওয়া দিয়ে কন্ট্রোল করা যাবে তাহলে আমি খাওয়া দিয়ে কন্ট্রোল করি। আর যদি দেখা যায় যে না, খাওয়া দিয়ে হবে না, শুধু ওষুধ লাগবেই সেখানে, সেক্ষেত্রে আপনার বাজারে সালফাডিন আছে, সালফাডিন এস আছে, সালফা প্লাস। এখন তো সালফা প্লাস পাওয়া যাচ্ছে না, রেনাটা কোম্পানির সালফা প্লাস খুব ভালো কাজ করতো, তো এখন আমি সালফাডিন এস দেওয়ার চেষ্টা করি। তো সালফাডিন এসটাও পাওয়া যাচ্ছে না বেশি, এখন সালফাডিন দিই। আচ্ছা, আর তারপরেও যদি দেখি যে তার পিপিআরের দিকে ধাবিত হচ্ছে, পাতলা পায়খানার সঙ্গে সর্দিটা আছে, মুখে ঘা আসেনি, সেক্ষেত্রে জ্যান্টামাইসিন, যে জ্যান্টা-10 থাকে বা জ্যান্টামাইসিন, এই গ্রুপের যে ওষুধগুলো সেটা প্রয়োগ করি, তার সঙ্গে এস্টাবেট। এটা ঠিকমতো নিয়মিত প্রয়োগ করলে ইনশাআল্লাহ ভালো হয়ে যায়। আচ্ছা, যেহেতু আপনি বলতেছেন যে ছাগলের বাসস্থানটা ভালো থাকলে আপনার রোগ বালাই হয় না, একেবারেই হয় না বলবো না, কম হয় আর কি। আচ্ছা, সেক্ষেত্রে আসলে একটা ছাগল রাখার জন্য পরিবেশ কীরকম হলে ভালো হয়? এটা আমি বলবো মাটি থেকে, সবাই বলে 3 ফিট উপরে, তো আমি বলবো সর্বনিম্ন 4 ফিট উপরে হতে হবে। 5 ফিট হলে ভালো হয়। তো 4 থেকে 5 ফিট উপরে যদি মাচাটা করা যায় তাহলে মাটির ঠান্ডাটা ছাগলের গায়ে উঠবে না। আর ছাগল কিন্তু মাটির ঠান্ডাটাই সহ্য করতে পারে না, মূলত মাটির ঠান্ডাটাই সহ্য করতে পারে না। এখন তারপরেও আবার এই যে 5 ফিট উপরে করলেই যে বেঁচে গেলাম তা না, বর্ষাকালের একটা মৃদু বাতাস আসে, দেখা যাচ্ছে ঝড় বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে পানির ছিটার সঙ্গে বাতাস, এটা যেন ছাগলের গায়ে না পড়ে। প্লাস হচ্ছে মেঝেটা যেন স্যাঁতস্যাঁতে না হয় যে মাচাটা করছি, মাচা করলেই হবে না, মাচাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপরে হচ্ছে শীতকালে যেটা হয়, ছাগল সবথেকে বেশি শীতকালে ঠান্ডায় আক্রান্ত হয়, তার জন্য ত্রিপল দিয়ে হালকাভাবে ঢেকে দিতে হবে, পুরোপুরি ঢেকে দেওয়া যাবে না, যেন আবার বাতাসটা বাইর হইতে পারে। অনেকে কি করি আমরা, যে এতভাবে ঢেকে দিই যে বাইরের বাতাসটা ভিতরে ঢুকতে পারে না, প্লাস ভিতরের বাতাসটাও বের হতে পারে না। তখন দেখা যায় ভিতরে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয় যখন বেশি পরিমাণে ছাগল থাকে। তো এই অস্বাস্থ্যকর পরিবেশ থেকে তৈরি হয় আপনার সর্দি কাশি। এটা সর্দি কাশি থাকতে থাকতে একসময় নিউমোনিয়া উৎপন্ন হয়, নিউমোনিয়া থেকে চলে যায় আপনার পিপিআরে। আপনি ঘরের কথা বলছিলেন, ঘরে আসলে মেঝেটাতে কতটুকু ফাঁকা করতে হয় আসলে? এটা যদি প্লাস্টিকের মাচা হয় তাহলে তো এটাতে আর ফাঁকা করার কোনো রাখে না, তারা তার পরিমাণ মতোই করে রাখছে। যদি কাঠ দিয়ে করা হয় সেক্ষেত্রে যেন ছাগলের ময়লাটা পড়তে পারে, এই দিকটা লক্ষ্য রাখতে হবে। আনুমানিক 2 আঙ্গুল?
হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি গ্যাপ। হাফ থেকে 1 ইঞ্চি। এখন এটা ডিপেন্ড করবে ছাগলের উপর যে আমি কোন ক্যাটাগরির ছাগল পালন করতেছি। আচ্ছা। এখন আমি যদি ছাগল পালন করি দেশি টাইপের, তাহলে অবশ্যই ফাঁকাটা একটু ছোট করে করতে হবে, যেন শুধু তার পায়খানাটা পড়ে। ছোট মানে দেশি ছাগলের বাচ্চাগুলো অনেক ছোট টাইপের হয়, যার কারণে দেখা যায় পায়ের ফাঁকায় ঢুকে গিয়ে একটু যদি কাঠটা এরকম টাইপের থাকে, তখন দেখা যায় ওই ফাঁকাটা দিয়ে ঢুকে এই চিকনটাতে এসে পাটা আটকে যায়। তখন হচ্ছে বাচ্চাটা খুব চিল্লা আল্লাহ করে, খুব কষ্ট পায়। তখন দেখা যায় বাচ্চাটার পাটাই নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, বা ওইভাবে আবার মারাও যায়। তো চেষ্টা রাখতে হবে সর্বনিম্ন আমি বলবো 1 ইঞ্চি পরপর যদি গ্যাপটা দেওয়া যায়, তাহলে বাচ্চার পাটা যদি পড়েও যায় বাচ্চার পাটা তুলে নিতে পারবে। এবং যে পাটাতনটা তৈরি করতেছি আমরা কাটে, এটা অবশ্যই 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি হতে হবে। 3/1 হলে সব থেকে ভালো হয়। 3 ইঞ্চি হলে সেখানে পা রাখার মতো একটা স্পেস পাচ্ছে ছাগল। আর যদি 4 ইঞ্চি করেন তাহলে দেখা যাচ্ছে ওই ময়লাটা ওখানে আটকে থাকার একটা ভয় থাকে। তাহলে 3 ইঞ্চি বা 1 ইঞ্চি বা 3/1 করাটাই উত্তম। 1/1 করলে একটু হার্ড হবে, তবে খরচটা একটু বেড়ে যাবে আর কি। আচ্ছা, আর একটা জিনিস হলো যে অনেকেই আমরা দেখি যে সুপারির গাছ দিয়ে মেঝেটা তৈরি করে, আবার কাঠ দিয়ে করে, আবার বাতা দিয়ে করে। সবচেয়ে টেকসই আপনার কাছে কোনটা ভালো মনে হয় আসলে? আসলে কাঠ দিয়ে করলে যদি গাছটা ভালো হয় সেক্ষেত্রে হচ্ছে কাঠটা ভালো লাস্টিং করবে। আর যদি সুপারি গাছ দিয়ে কেউ করে সেটাও করতে পারে। এখানে গাছ যদি তার নিজের থাকে, কিনে আনে হলে হবে না, নিজের যদি থাকে বিনা খরচে হচ্ছে, এটাও মোটামুটি 4-5-6 বছর চলে যায় যদি ভালোভাবে করা যায়, পুরাটটা যদি হয় আর কি। আর বাঁশ দিয়ে যদি করে, বাঁশটা অবশ্যই পাকা হতে হবে। সব থেকে ভালো হয় যে বড় বাঁশগুলো আমরা বলি, আমাদের এলাকায় বড় বাঁশ বলে, অন্য জায়গায় কি বলে আমি জানি না, এক এক জায়গায় এক একটা বলে। তো যদি বড় বাঁশ হয় সেক্ষেত্রে মোটামুটি ভালো হয়। তবে বাঁশ দিয়ে না করাটাই ভালো, কাঠ অথবা সুপারি গাছ দিয়ে করাটাই উত্তম। সব থেকে ভালো হয় যদি প্লাস্টিকের মাচা করা যায়। প্লাস্টিকের তবে এটা অনেক টেকসই, কিন্তু এটা অনেক ব্যয়বহুল। তবে চেষ্টা করতে হবে যে প্রাথমিক অবস্থায় এত খরচ করা যাবে না। যারা প্রথম খামার করতে চাবে তাদেরকে কম খরচ দিয়ে যত কম পারা যায় খরচ করে তাকে ওখান থেকে লাভ নিয়ে আসে, তারপরে সেখানে খরচ করতে হবে, যেমনটা আমি করছি। আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, বর্তমানে কি কি জাতের ছাগল আছে আপনার এখানে? এখন এখানে শিরোহী হবে, হরিয়ানা আছে, বারবারি আছে, তারপরে হচ্ছে আপনার ক্রসবিট আছে। আচ্ছা, এই ছাগলগুলোর মধ্যে কোনটার বাচ্চার প্রোডাকশন ভালো? বারবারি এবং শিরোহী। বারবারি আর শিরোহী বেশি প্রোডাকশন ভালো। হরিয়ানাও ভালো। আমার এখানে একটা হরিয়ানা আছে, 4টা বাচ্চা দেয়। এবারও 4টা দিয়েছে। আর বাকি ছাগলগুলা এই বারবারির কথা বলেন। শিরোহীটা 3টা করে দেয়, এবার 2টা দিয়েছে, গতবার 3টা দিয়েছিল। বারবারিটাও 2টো মিনিমাম, 3টা-4টা পর্যন্ত দেয়। এবং বারবারিটা হচ্ছে প্রতি 6 মাস অন্তর বাচ্চা দেয় ইনশাআল্লাহ। 6 মাস? জি, 6 মাস পর পর। 6 মাস পর পর বাচ্চা দেয়, মানে বছরে দুইবার। যে 14 মাস পর পর, 14 মাস। আসলে এটা খাদ্য ব্যবস্থাপনার উপর ডিপেন্ড করবে। 14 মাস আমি বলবো না, আমি বলবো যদি কেউ ভালোভাবে না রাখে তাহলে, এবং ভালো খাদ্য ব্যবস্থাপনা না থাকে, 14 মাস না, সে 18 মাসেও একবার বাচ্চা পাবে না। আমি যদি চাই যে আমার ছাগলগুলোকে আমি 1 মাসের মধ্যে সব কনসেপ্টে নিয়ে আসবো, ইনশাআল্লাহ আমি পারবো। কালো হরিয়ানাটা আপনার 4টা বাচ্চা করে দেয়? জি, 4টা। আচ্ছা, এবারও 4টা দিয়েছে। আচ্ছা, 4টা যদি বাচ্চা হয় সেক্ষেত্রে এই বাচ্চাগুলো কি প্রপার দুধ পায়? ইনশাআল্লাহ দুধের সমস্যা হয়, কারণ আমরা দেখি যে একটা ছাগলের 3 থেকে 4টা বাচ্চা হলেই ওই ছাগলটা দুর্বল হয়ে যায়, বাচ্চাগুলো দুর্বল হয়ে যায়, অনেক সময় দুধ পায় না। আপনার ক্ষেত্রে কি হয় আসলে? আসলে এটা দুধ না পাওয়ার একটা বড় কারণ যে আমাদের দেশে যে দেশি ছাগল যারা পালন করি, বিদেশি ছাগলটা তো অনেক দাম, সবাই করতে পারে না। যারা আমরা দেশি ছাগলগুলো পালন করি শুধুমাত্র দুধের অভাবে বাচ্চাগুলো মারা যায়। একমাত্র দুধ না থাকার কারণে তারা খামারে লাভবান হতে পারে না। তো আমার ফার্মে দুধের কোনো ঝামেলা হয় না, কারণ হচ্ছে আমি প্রথম যেদিন কনসেপ্ট করাই ছাগলকে, তারপর থেকে আমি হচ্ছে তাকে যে পরিমাণ খাদ্য দিতে হয় সেই রেশিওতে আমি তাকে খাবার দেওয়ার চেষ্টা করি। এখন এখানে একটা কথা না বললেই নয়, অনেকে অনেক রকম করে পালন করে, আমি যেটা করি আর কি, আমারটা আমি বলছি যে আমি যেটা করি, ছাগল যখন প্রেগনেন্ট থাকে তখন প্রথম 1 মাস আমি তাকে খুব কম দানা দিই, তারপরের 1 মাসে একটু বাড়াই, লাস্ট যে 2 মাস থাকে সেই 2 মাসে আমি পর্যাপ্ত দেওয়ার চেষ্টা করি। এবং বাচ্চা হওয়ার 10 দিন আগ থেকে আমার কিছু ছাগলের দুধ ছেঁকে ফেলতে হয়। ওই যে আমি দানার পরিমাণটা বৃদ্ধি করলাম আস্তে আস্তে 2 মাসে, বাচ্চা হওয়ার 10 দিন আগ থেকে, যেমন আমার শিরোহী ছাগলটা, আমার গতবার 2 থেকে 2.5 কেজি করে দুধ আমাকে পার ডে 10 দিন আগ থেকে ছেঁকতে হয়েছে। হয়তো বা বললে বিশ্বাস হবে না, আপনাকে যদি অলানটা দেখাতাম আপনি বুঝতে পারতেন যে বাচ্চা হওয়ার 10 দিন আগ থেকে গাভীর মতো দুধ দোয়াইতে হয়। তারপরে হচ্ছে হরিয়ানাটারও সেম, ওটার দুধ দোয়াইতে হয়নি, বাচ্চা হওয়ার পরে আমাকে পর্যাপ্ত দুধ 8 থেকে 10 দিন আমাকে দুয়ে ফেলাইতে হয়। এখনও কিছু ক্রসবিট ছাগল আছে আমার, যেমন এই যে গত 2-3 দিন আগে একটা বাচ্চা হয়েছে, এইটারও আমার হচ্ছে ওই যে ওই ছাগলটা, ওই যে বাচ্চাটা কালো শুয়ে আছে, তো ওই বাচ্চাটারও মায়ের এখনও আমাকে দুধ দুয়ে ফেলতে হচ্ছে।
প্রতিদিন হাফ কেজির উপরে দুধ আমাকে বাচ্চা খাওয়ার পরেও ফেলাই দিতে হচ্ছে। ওর বাচ্চা খাচ্ছে প্লাস আরও একটা ছাগলের একটা বাচ্চা খাচ্ছে, খাওয়ার পরেও আমাকে হাফ কেজি করে সেকে ফেলাই দিতে হচ্ছে। আচ্ছা, যেহেতু আপনি বলতেছেন যে আপনার ছাগলের দুধ অনেক বেশি হয়, সেক্ষেত্রে কি আপনার অন্য কোনো পরিচর্যা আছে গাব ছাগলটার? হ্যাঁ অবশ্যই। বা বাচ্চা হয়ে যাওয়ার পরে কোনো পরিচর্যা করেন কিনা? অবশ্যই, বাচ্চা হওয়ার আগের পরিচর্যাটা সবথেকে গুরুত্বপূর্ণ। যদি আমি প্রেগনেন্ট অবস্থায় তাকে ভালো যত্ন নিতে না পারি, সে মায়ের কাছ থেকে না পাবো ভালো সন্তান, না পাবো ভালো দুধ। যখন আমি মায়ের সন্তান ভালো পাবো না, মায়ের দুধও পাবো না। এখন একটা খারাপ সন্তান জন্ম নিল, এখন খারাপ সন্তানটা দুধ পাচ্ছে না, দুধের অভাবে তো সে অনেক দুর্বল হয়ে যাবে। অনেক সময় দেখা যাবে প্রথম 10-12 দিন 15 দিন তার ইমিউনিটি ভালো থাকে, এই ইমিউনিটির জোরে সে টিকে থাকবে, তারপরে দেখা যাবে আস্তে আস্তে দুর্বল হয়ে মারা যাবে। আচ্ছা, সেক্ষেত্রে আপনার গাব ছাগলটার পরিচর্যা কি যেটা করতে হবে, ওই যে বললাম প্রথম কনসেপ্ট করার পরে 5 দিন দানা দেওয়া যাবে না, তাহলে হচ্ছে কনসেপ্ট ঝরে যাওয়ার আশঙ্কা থাকবে। দেখা যাবে পুনরায় আবার হেঁটে আসতেছে ছাগলটা, তাহলে প্রথমে দানাটা কম দিতে হবে। তারপরে যখন ছাগলটা ধরে নিলাম গাব আমার কনফার্ম, তখন হচ্ছে দানার পরিমাণটা আমি একটু বাড়াই দিলাম, বা যারা করব আমরা একটু বাড়াই দিব। তারপরে হচ্ছে বাচ্চা হওয়ার 2 মাস আগ থেকে আমরা প্রচুর দানা দিব তাকে। প্রচুর বলতে তার একটা নির্দিষ্ট পরিমাণ আছে, তার বডি ওয়েটের 1.5% বলবো আমি। কিছু কিছু খামারে 2% 2.5%ও দেয়, কিন্তু এত বেশি দিলে খামারে লাভ করা সম্ভব হবে না। এখন খামারে খাওয়া দিতে হবে আপনাকে 10 থেকে 20 টাকার মধ্যে কাভারেজ রাখতে হবে একটা ছাগল 2 বেলা। জি, আমি আগে 10 টাকার মধ্যে কাভারেজ রাখতাম সব ছাগলে, এখন খাবারের দামটা বাড়ার কারণে আমি এখন 20 টাকা থেকে 30 টাকার মধ্যে খরসহ কাভারেজ রাখি। আরেকটা বিষয় আসি, সেটা হলো যে বাচ্চা হয়ে গেল ছাগলের, তারপরে ওই ছাগলটার আসলে পরিচর্যা আছে? বাচ্চা হওয়ার পরে প্রথম 15 দিন তাকে দানাটা একটু কম দিতে হবে, যেহেতু দুধের চাপটা বেশি থাকবে। দুধটা অতিরিক্ত শাল দুধটা খাওয়ানোর পরে অতিরিক্ত যে দুধটা আসবে এটা ধুয়ে ফেলাই দিতে হবে, কারণ এই অতিরিক্ত দুধটা কিন্তু তার ওলানটাকে ঠিক রাখবে না, ওলানটা নষ্ট করে দিবে, যেটাকে আমরা মেস্টাইটিস বলি, দুগ্ধজ্বর বলি, এটা হয়ে যাবে। তাহলে বাচ্চাকে আবার প্রথম অবস্থায় পেট পুরে খাওয়াইতে হবে শাল দুধ, তারপরে কখনোই পুরোপুরি পেট পুরে খাওয়ানো যাবে না, তাহলে দেখা যাবে বাচ্চা পাতলা পায়খানায় ভুগবে, ফুড পয়জনিং হবে। তাহলে তার বডি ওয়েট অনুযায়ী যে দুধটা দরকার সেটা দিতে হবে, অতিরিক্ত দুধটা ধুয়ে ফেলাই দিতে হবে। আচ্ছা, তাহলে আপনার এই খামার থেকে বাৎসরিক একটা আয় ব্যয় তো আছে, বছরে আপনার এই ছাগলের পিছনে কীরকম খরচ করতেছেন, আর বছর শেষে আসলে এখান থেকে কীরকম আয় করতেছেন? আমি হচ্ছে বাৎসরিক আয়টা আমার এইভাবে বলবো না, আমি একটা ছাগলের হিসাব দেবো। একটা ছাগলের হিসাব যদি আমি দিই তাহলে 1000 ছাগল করলেও তারা বুঝতে পারবে। একটা ছাগলের প্রতিদিনের খরচ গড়ে হচ্ছে আগে 10 টাকা ছিল, এখন 30 টাকা সামথিং, মানে 30 টাকা করে যদি একটা ছাগলকে খাওয়ানো যায়, প্রতি মাসে সে খাবে 900 টাকা। বছরে দেখা যাচ্ছে আপনার প্রতি মাসে 9000 খাইলে 900 টাকা খাইলে 12 মাসে ধরেন 12,000, ওষুধ পাতি সহ 14 মাসে আপনি 13-14 হাজারই ধরেন। বাচ্চাগুলো যেগুলো 4টা বাচ্চা আসবে, কোনো ছাগলে 4টা আসবে, এটা আমি বোনাস ধরবো। বাচ্চার পিছনে 1000 করে প্রতিটা বাচ্চায় যদি ধরি, 4টা বাচ্চায় আপনার 4000 টাকা খরচ। যেগুলো আপনি 3টা-4টা বাচ্চা পাচ্ছেন, তাহলে যেটা আপনি 4টা বাচ্চা পাচ্ছেন ছাগলে, ওটা 8টা বাচ্চা পাচ্ছেন। তাহলে আমি 4টা বাচ্চা মাইনাসে ধরলাম, মাইনাস ধরাটা ঠিক না, তবুও আমি ধরলাম 4টা বাচ্চার যদি আমি হিসাব করি, 4টা বাচ্চা আপনি 4-10-এ 40,000 টাকা বিক্রি করতে পারবেন। তাহলে আপনার 12,000 আর 4,000 খরচ কত হচ্ছে? 13, 14, 15, 16,000 টাকা। তাহলে 16,000 টাকা খরচ করে 4টা বাচ্চা 4-10-এ 40,000 টাকা বিক্রি হচ্ছে 3 মাস বাচ্চাগুলো রাখলে। তাহলে আপনার হচ্ছে একটা ছাগলে 20 থেকে 22,000 টাকা। 22,000 টাকা, তো আমি আরো 2-4 হাজার টাকা বাদ দিলাম, 15 থেকে 20,000 টাকা টিকবে একটা ছাগলে। আদি ভাই, আপনি ছাগল বিক্রি করতে চাচ্ছেন, আমরা এই বিষয়ে একটু শুনবো আর কি। আমি ছাগল বিক্রি করতে চাচ্ছি। আমার কাছে বিভিন্ন নতুন খামারি আসে যারা বলে, ভাই আমাকে 4টা মা ছাগল একটা পাঠা ছাগল দেন, 5টা মা ছাগল একটা পাঠা ছাগল দেন। তো আমি তো মূলত বাচ্চা বিক্রি করতাম, তাদেরকে আমি ছাগল দিতে পারি না। এখন বাচ্চা যদি দেই, বাচ্চা দিতে গেলে দেখা যায় তাদের অনেক সময় লেগে যায়। এখন ওই ছাগল বড় করে হিটে নিয়ে আসে, অনেকে আবার হিটে আনতে পারে না, বিক্রি করতে গিয়ে লস খায়। এই জন্য আমি চিন্তা করলাম, যেহেতু আমি বাইরের থেকে ছাগল কালেকশন করি, ইন্ডিয়া থেকে বলেন আর যেখান থেকেই বলেন, ছাগল কালেকশন করে আমি সুস্থ সবল করতে পারি, করার পরে আমি খামারিদের হাতে তুলে দিতে পারবো। তো সেহেতু চিন্তা করলাম এখানে আমারও একটা লাভের অংশ আছে, এবং হচ্ছে নতুন নতুন খামারি গড়ে উঠতে পারবে, তাদেরও উপকার হবে। এই উদ্দেশ্যেই আর কি আমার ছাগল দেওয়া। আমার ছাগল বিক্রি করতেই হবে এটা আমার উদ্দেশ্য না, কিন্তু কেউ যদি চায় আমি তাদেরকে অবশ্যই দিব। এবং এখানে একটা কথা আছে, আমার এখানে ছাগল কেউ কিনতে চাইলে কোনো দরদাম করতে পারবেন না। আমার এখানে সব ছাগল এক দামে বিক্রি হয়।
আমি জানি না আরও কোথাও এরকম প্রতিষ্ঠান আছে কি না। আমি কিন্তু সব ছাগল বলেন, কবুতর বলেন, খরগোশ বলেন, গিনিপিগ বলেন, আমার বিদেশি ইঁদুর ছিল, সব আমি একদমে বিক্রি করতাম। এখানে মানে কাপড়ের দোকান কিছু কিছু আছে না, এক দরের মতো, ঠিক সেরকমই বলতে পারেন যে এক দর। এখানে কোনো কিছু নেই। যদি আমার মনে হয় যে আমি সেখান থেকে কিছু ডিসকাউন্ট দিব, যেমন আপনি আজকে প্রথম আসছেন, আমি কিন্তু কোনো ভিডিও দেইনি আগে, ভাইয়ের ভিডিওই আমার প্রথম। আমি অনেক ছাগল বিক্রি করছি, মিডিয়াতে আসতে চাইনি, তবুও আসছি, ভাই আসছে এখন। তো ভাইয়ের রেফারেন্সে যদি কেউ আসেন, আমি ছাগলের যে দাম বলবো তার থেকে 1000 টাকা আমি তাদেরকে লেস দিব। এটা শুধুমাত্র প্রথম ভিডিও বলে। আচ্ছা, ধন্যবাদ আদি ভাই, আপনি অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ আপনি আমাদেরকে দিয়েছেন। আরেকটা বিষয় থাকে যে অনেকেই ছাগল ক্রয় করতে চায়, ছাগলের পরামর্শ চায়, সেক্ষেত্রে আমি মনে করি যে ছাগলের পরামর্শ চাইলে অবশ্যই দেবেন। অবশ্যই দিব, এবং হচ্ছে কেউ যদি খামার করতে চায় তার যা যা প্রয়োজন আমি সবই বলবো, সব কিছু করে দেব। ধন্যবাদ আদি ভাই। দর্শক এতক্ষণ শুনছিলেন আদি ভাইয়ের অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ। আমি মনে করি যে ওনার পরামর্শ যদি আপনারা ভালোভাবে শুনেন বা গ্রহণ করতে পারেন, তাহলে অনেক সুন্দর একটা খামার তৈরি করতে পারবেন। আর আদি ভাইয়ের অনেকগুলান বাচ্চা ছাগল আছে, বুড়ানি ছাগল আছে, কেউ যদি ক্রয় করতে চান তো এগুলোর মধ্যে আবার কিছু কিছু প্রেগন্যান্ট এবং বাচ্চা সহ, বাচ্চা আছে এবং কনসেপ্ট করাও আছে। আচ্ছা, এই ছাগলগুলো যদি কেউ ক্রয় করতে চান তাহলে আদি ভাইয়ের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, আমার সাইনবোর্ড থেকেই অবশ্যই সেখান থেকে নিয়ে আপনারা সরাসরি আদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন ফোনেও, আবার উনি যে ঠিকানা দিছে সেই ঠিকানায় এসেও আপনারা ছাগল ক্রয় করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের উৎসাহই আমাদের আসলে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আদি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ।